প্রথমবার দেখলে মনে হতে পারে খামারের ভেতরে কোনো পানির পাইপ ফেটে গেছে, কিন্তু আসলে এটি ডেইরি ফার্মের জন্য আবিষ্কৃত একটি অবিশ্বাস্য অটোমেটিক ফ্ল্যাশ ক্লিনিং সিস্টেম। সাধারণত বড় বড় ফার্মে গোবর পরিষ্কার করতে খামারিদের ঘন্টার পর ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, এমনকি ভারী মেশিন ব্যবহার করলেও অনেক সময় ময়লা পুরোপুরি পরিষ্কার হয় না। উল্টো মেশিনের রক্ষণাবেক্ষণ খরচ তো আছেই, আর এই সব সমস্যার সমাধান দিচ্ছে এই পাওয়ারফুল ওয়াটার ফ্ল্যাশ সিস্টেম। মাত্র একবার ফ্ল্যাশ করলেই মুহূর্তের মধ্যে পুরো খামার হয়ে যায় আয়নার মতো চকচকে। আধুনিক প্রযুক্তির এই ব্যবহার খামারিদের সময় ও পরিশ্রম বাঁচিয়ে ফার্ম ম্যানেজমেন্টকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। ছবিটিকে ভালোবাসলে লাইক, সাবস্ক্রাইব।